হাই ফ্রেন্ডস, শবনমস কিচেনে সবাইকে স্বাগতম। যারা দেশের বাইরে থাকেন তাদের কাছে খাঁটি ঘি পাওয়াটা খুবই কঠিন ব্যাপার হয়ে থাকে। আর যেগুলো আমরা বাজার থেকে কিনে থাকি সেটার গন্ধ আর বাটারের গন্ধের মধ্যে কোনো তফাৎ নেই। সেই জন্য আজকের পর্বে থাকছে সহজে আমরা কিভাবে শুদ্ধ গাওয়া ঘি ঘরেই তৈরি করতে পারবো সেটারই একটা রেসিপি। ঘি সাধারণত দুইভাবে তৈরি করা হয়, একটা দুধের সর জমিয়ে আর অন্যটা হচ্ছে বাটার দিয়ে। দুধের সর জমিয়ে করাটা একটু সময় সাপেক্ষ আর বাটার দিয়ে খুবই সহজে আর ঝটপট হয়ে যায়, তাই আজকের পর্বে বাটার দিয়েই আমি তৈরি করে দেখাচ্ছি। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। আজ আমি 500 গ্রাম বাটার দিয়ে ঘি বানাবো। এক একটা ব্লকের মধ্যে দেখুন 250 গ্রাম করে আছে। আর বাটারটা আমি নিয়েছি সল্টেড বাটার দিয়েও কিন্তু ঘি তৈরি হবে, তবে স্বাদটা ভালো হবে না। আর এখানে রেখেছি 2টো লেবু পাতা, এটা জাস্ট ফ্লেভারের জন্য অ্যাড করব, পুরোপুরি অপশনাল। এখন বাটারটা গলানোর জন্য বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম একেবারে স্লো রেখেছি, তাড়াহুড়ো করলে কিন্তু ভালো হবে না। যত ধীরে ধীরে হবে ঘিটা তত সুন্দর ফ্লেভার হবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে সমানভাবে সমস্ত বাটারটা একসাথে গলে। দেখুন ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর একটু একটু ফেনা ফেনা তৈরি হয়েছে। যত ফুটবে ফেনা ফেনা আরও বেশি বাড়বে। দেখুন 5 মিনিট ধরে এটা ফুটছে আর ফেনার পরিমাণটাও অনেকটা বেড়ে গেছে। যত ফুটবে আস্তে আস্তে আবার এই ফেনাটা কমে যাবে, আবার শেষের দিকে এই ফেনাটা কিছুটা বেড়ে যাবে। এইভাবে যত আস্তে আস্তে ঘি তৈরি হবে ঘিয়ের টেক্সচারটাও তত বেশি দানাদার হবে। এখন দেখুন বেশ ঘোলাটে, ধীরে ধীরে এটা কিন্তু ক্লিয়ার হয়ে আসবে। 10 মিনিট পর দেখুন এটা কিন্তু এখনও স্বচ্ছ হয়নি, ঘোলাটে আছে। তো আমাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে যেতে হবে। আরও 1-2 মিনিট পর দেখুন এটা সোনালি রং হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি লেবু পাতাগুলোকে, ছোট ছোট টুকরো করে দিচ্ছি। এটা আমি আগেই বলেছি পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে দিলে আমার কাছে মনে হয় গন্ধটা আরও বেশি মজার হয়। দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। 15-16 মিনিট পর দেখুন অনেকটা স্বচ্ছ হয়ে এসছে, প্রায় ঘি তৈরির কাছাকাছি। আর এই সময়টা কিন্তু এখান থেকে নড়াচড়া করা যাবে না, দাঁড়িয়ে থেকে দেখতে হবে, কারণ আর বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ঘি তৈরি হয়ে যাবে। দেখুন টোটাল আমার টাইম লেগেছে 20 মিনিট। এবার নিচের থেকে যে লাল লাল উপরে উঠে আসছে তার মানে বুঝবেন যে ঘি পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাস আমি অফ করে দিয়েছি। এখন দেখুন কতটা স্বচ্ছ হয়েছে আর কালারটাও কতটা সুন্দর সোনালি হয়েছে। এখন আমি প্যানটাকে এভাবেই রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তারপর এটাকে ছেঁকে একটা কাচের জারে ঢেলে নেব। ঘিটাকে বেশি দিন ভালো রাখার জন্য এরকম একটা পরিষ্কার শুকনো কাচের বয়ামের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন বেশি দিন পর্যন্ত ঘিটা ভালো থাকছে। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির মাধ্যমে। হালকা হালকা কিন্তু এখনও গরম আছে, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে আবার এটা জমে যাবে, তখন আর ভালোভাবে ছাঁকা যাবে না। আবার বেশি গরম থাকলেও কাচের জারটা ভেঙে যেতে পারে। এখনও হালকা হালকা গরম আছে। এই তরল অবস্থায় এর রঙটা দেখুন কতটা সুন্দর লালচে, কিন্তু যত ঠান্ডা হবে পারফেক্ট ঘিয়ের কালারটা চলে আসবে। 4-5 ঘন্টা রেখে দেওয়ার পর ঘিটা দেখুন বেশ অনেকটা জমে গেছে। আর এটাকে আপনারা এভাবে বাইরেই রেখে দিতে পারেন, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এভাবেই রেখে কিন্তু 5-6 মাস ভালো থাকবে। আরও কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন এটা কতটা দানাদার হয়েছে। গাওয়া ঘিয়ের যে কত সুন্দর একটা গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে সেটা আপনারা নিজেরা ঘরে না বানালে কখনোই বুঝতে পারবেন না। আর 500 গ্রাম বাটার নিলে আপনার ঘি হবে 400 গ্রাম মতো। কতটা সহজে তৈরি হয়ে গেল বাজারের মতো পারফেক্ট শুদ্ধ গাওয়া ঘি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানাবেন, আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সেই সাথে বেল আইকনটাও প্রেস করতে ভুলবেন না, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়।
আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।